নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো ও সুস্থ আছো। অর্চনাস কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি পুঁটি মাছের চচ্চড়ি। খুব অল্প মশলায় তৈরি হয় পুঁটি মাছের চচ্চড়ি। কি করে বানাই সেটাই দেখে নাও। পুঁটি মাছের চচ্চড়ির জন্য কি কি লাগবে দেখে নাও। লাগবে বটবটি কড়াই, বেগুন, আলু, পুঁটি মাছ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ, টমেটো। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, না হলে মাছগুলো আটকে যাবে কড়ার মধ্যে। এবার আমি পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। এপিট ওপিট করে ভেজে নিলেই হয়ে যাবে পুঁটি মাছ ভাজা। কিন্তু মাছগুলো ভাজতে সময় লাগে, যেহেতু ছোট ছোট মাছ। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি প্রত্যেকটা মাছকে। পুঁটি মাছগুলো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি অন্য একটি পাত্রে তুলে নেব। এই চচ্চড়ি বানানোর জন্য পেঁয়াজ কলি হলে খুব ভালো হয়। পেঁয়াজ কলি যেহেতু শীতকালে পাওয়া যায়, এখন তো গরমকাল, তাই আমি বটবটি দিয়ে করলাম। বটবটি দিয়ে করলেও খুব ভালো হয়। মাছ ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম আলু, বটবটি। এবার দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে দেব সবজির সাথে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব টমেটো কুচানো, দিয়ে ভালো করে নেড়ে দেবো। আগে টমেটো দিলে সবজিগুলো নরম হতো না। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভালো করে নেড়ে দিলাম। এরপর একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। সবজির সাথে মশলা ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণ ফোটার জন্য। কিছুক্ষণ হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখলাম সবজি সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম পুঁটি মাছ ভাজা, দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে একটু ফুটিয়ে নেব, জলটাকে শুকনো করে নেব। জলটা শুকিয়ে গেছে, রেডি হয়ে গেছে পুঁটি মাছের চচ্চড়ি। এইভাবে বানিয়ে তোমরাও খেতে পারো, খুব সুস্বাদু হয়। একটা প্লেটে পরিবেশন করে দেবো। পুঁটি মাছের চচ্চড়ি রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো।